गाइस चले ब्लॉग में आज के ब्लॉग में तो तंद्रा ब्लॉग के अपना स्वागत और हमें हमारे ब्लॉग एखन शुरू कर लम तो आज के कल के ब्लॉग करा है कल के बाड़ी गेलोम बोले ब्लॉग का करा है तो एम आज के कर लड़ी इसे और एम बजे हम 9:24 मैंने आज के हमारे एकटाई पढ़ानो छो तो गए तो पढ़िए चले आज के बृहस्पतिवार पुजो दीते हैं जे बाच्चाटा के पढ़ा से बाच्चाटार हे स्कूल आई आज के स्कूले गे तो पढ़ाते हैं तो रिवला ओके आर पढ़ाते जो है रिवला चाप्ट बसि तो एम रान्ना करब ये आसलम गरम एक गरमे पाखार तलार बस एतटा गरम लगे आज मन हम पाखा झेड़े शुए थी तो देखो एम बिछनाटा तुलते ऐले शुए तो बिछनाटा तुले जाब रान्ना ऐले स्कूल खुले गए तो आज के स्कूले जाए कल के स्कूल शुरू हो तक जाए कल के स्कूले पाठाते ही कारण स्कूल खुले गए मैं पर ही परीक्षा दिए तो एखे स्कूले पाठब कल के तो चलो एखी बिछनाटा तुले कि रान्ना करा तुम्हारे संगे शेयर करब और देखो गरम तो पड़े कल का कि रान्ना करते हैं कि खाची कि रान्ना करोर संगे अवश्य शेयर करब तो चलो कल के ब्लग करते मैंने मन का खराब हो गए कल के ब्लगटा करते अतीत ब्लग करी आज के करी खराब लगे कल के कल के आसल बापर बाड़ी छम बापर बाड़ी आगे दिन पुजो गे तो कल के बापर बाड़ी छम मैंने दोपुर बल्ले चले गरमे तो तक आ कि तो एन शुरू कर लज के दिखे आर शुरू कर लार्ट कर एक दिन ना ब्लग कर ले मन खराब हो जाए एम एक मैं कि बोलब नेशार मत हो गए जे ब्लग ना कर लेते तो चलो एखन ब्लगटा कर शुरू कर दी तो शुरू तो कर ही दिए अलरेडी आर बच्चों शुरू कर दी तो चलो कि रान्ना है से देखी तरह बिछनाटा भी तुले नहीं कमप्लीट हो गए एब जब रान्ना करे तो चलो देखी तो चलो देखो हमारे रान्ना घर चले रुटी कर भात हो गए भात हो गए एब करब आलू भाजा रुटिर संगे खावा तो ये रुटीगुलो आगे कर नहीं रुटी को तरपे आलू भाजा करब तो रुटी हमारे तो रुटीगुलो करपर आबार आसार रुटी हो गए रुटीटा हो गए एबार आलू भाजा करब आलू हमें केटे दिए झिर झिर कर भेजे नेब कड़ाई तेल दिए दिल तो आलू भेजे नब तो देखो गाइस हमें एखे कड़ाई तेल दिए दिए आलू भेजे नब तो ये पिंज केटे नहीं आलू भाजार जो तो पिंज दिए दिल आलू भाजे पिंज दिए तो पिंजगलो तो आगे एक भेजे नीते तो भलोक भेजे निचि एक पिंज के तो नित्य नतन हों को रान्ना देखाते परिना तो सब समय तो नित्य नतन रान्ना करा जाए ना तो आज के पिंज आलू रोज दिन जे रम रान्ना करी से ही रान्न अपन के शेयर करी कि कर तो आलू भाजा नाम तो उच्छे भेजे नब तो कड़ाई तेल दिए दिए उच्छे गुलो काटा हो गए नून माखिए रेखे सेटा भेजे नब हलुद दिए दिल उच्छे बेला
সুজিটা ভালো করে একটু ভেজে নেব। তো এখানে লাল শাক ভাজা বসাচ্ছি, ওর মধ্যে তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই যে রসুন পোড়া দিয়ে দিলাম। শাকটার মধ্যে একটু রসুন দিলে খেতে ভালো লাগে, তো রসুন দিয়ে দিলাম। এবার শাকটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি শাকটা। শাকের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিলাম একটু নুন, ভালো করে ভেজে নিচ্ছি। তো ওই শাক ভাজি আমি হয়ে গেছে আমার মোটামুটি লাল শাক ভাজা, মোটামুটি চিনি দিয়ে দিলাম, এই যে সাদা সাদা চিনি, এগুলো একটু চিনি দিয়ে দিয়েছি। এবার শাকটা আমার ভাজাও হয়ে গেছে, এবার আর একটু ভেজে নামিয়ে নেবো। এখানে শাক ভাজা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো শাক ভাজাটা। চলো আগে নামিয়ে নিই শাক ভাজা। রান্না করছি ভেটকি মাছের কাঁটা, এই যে ভেটকি মাছটা কাঁটাটা নিয়ে এসছে, কাঁটাটা ধোয়াও হয়ে গেছে, এই যে কাঁটা। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই জ্বলেও যাচ্ছে, তো কড়াইয়ের মধ্যে যে তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেল দিয়ে দিলাম, তো কড়াইয়ের তেলটা যখন গরম হোক, তো তারপরে আমি এই কাঁটাগুলোকে ভেজে নেবো। তো ভেটকি মাছের কাঁটা করার জন্য এখানে নিয়েছি হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই আলু দেবো, আর আদা রসুন তো আছে, এই যে রসুনগুলোকে একটু বেটে নিতে হবে। তো তার আগে আমি মাছটা ভেজে নিই আগে। দেখো আমি তেল গরম হয়ে গেছে, দেখো আমার তেল গরম হয়ে গেছে, আর এই যে মাছগুলোকে ভেজে নেব আমি। প্রত্যেকটা মাছের কাঁটা আমি ভেজে নিচ্ছি, তো আগে মাছের কাঁটাগুলো ভেজে নিই। তো ওখানে আমার ওই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার বাকি যে মাছের কাঁটাগুলো আছে সেগুলো সব পুরো ভেজে নেবে। পুরো মাছের কাঁটাগুলো সব ভেজে নেব, কাঁটাগুলো তো ভেজে নিই আগে বন্ধুরা, আমি কাঁটাগুলো ভেজে নিই, তারপরে আমি এগুলো তরকারিটা করবো। গাইস আমার ভেটকি কাঁটা ভাজা এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এগুলো, তারপরে আরও আছে এগুলোকে ভেজে নেবো আমি। এই যে ভেটকির কাঁটাগুলোকে আমি ভেজে নিচ্ছি, ভাজা আমার হয়ে গেছে, কিন্তু আরও কিছুটা আছে, তো সেটাকে আমি ভেজে নেবো। আরো কিছুটা কাঁটা আছে, সেই কাঁটাগুলোকে ভেজে নিচ্ছি আগে আমি। তো এইভাবে আমি পুরো কাঁটাগুলোকে ভেজে নেবো ভেটকি। তো এখানে পুরো কাঁটাগুলোকে ভেজে নেবো। বাজারে ভেটকি মাছের এই কাঁটা কিনতে পাওয়া যায়, এটা হচ্ছে ভেটকি বড় ভেটকি মাছগুলোকে নিয়ে নেয়, আর এই যে কাঁটাগুলো থাকে সেই কাঁটাগুলো বিক্রি হয়। তো এখানে পাঁচশো না 1 কেজি মতো আছে ভেটকির কাঁটা, তো এগুলোকে আগে আমি ভেজে নিই পুরো,
পুরো ভেটকির কাটা ভেজে নিই, তারপরে আবার আসছি। কড়াই আমি বাকি মাছগুলো বাকি কাটাগুলো দিয়ে দিয়েছি, এইও ভাজা হচ্ছে, বাকি কাটাগুলো দিয়ে দিয়েছি, আর তো চাপা দিয়ে দিলাম নাহলে খুব ফাটছে কাটাগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে কড়াইয়ের তেল আছে, এবার আলুগুলো একটু ভেজে নেব। দাঁড়া, এবার আলুগুলো আমি ভেজে নিচ্ছি একটু। এখানে একটু নুন দিয়ে দিলাম, আলুগুলো একটু ভেজে নিলাম। তো এখানে আমি আলুগুলো ভেজে নিয়েছি, আর এই যে আলুগুলো আমার ভাজা হচ্ছে, আর এখানে কত তেল বেরিয়েছে দেখো। তো এখানে দেখো আমার পুরো তেল কত বেরিয়েছে, প্রচুর তেল বেরিয়েছে। তো এই তেলেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি, আর এই তেলেই আমার রান্নাটা করে নিতে হবে, কারণ এতটা তেল, প্রচুর তেল বেরিয়েছে। তো এখানে আমি আলুগুলো তুলে নিচ্ছি, ওর মধ্যে আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে একটা তেজপাতা নিয়েছি সেটাও দিয়ে দিলাম। তো ফোড়নটা ভালো করে ভাজা হলে তারপর আমি এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সে পেঁয়াজটাও দিয়ে দেবো। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সেই পেঁয়াজগুলো ভালো করে আমি ভেজে নেবো আগে। তো পেঁয়াজগুলো আমি এরমভাবে ভেজে নেবো, তার সঙ্গে টমেটো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা। এখানে কাঁচা লঙ্কাগুলোকে আমি চিরিনি, গোটায় দিয়ে দিয়েছি, আর এই যে টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা ভেজে নেবো, নিয়ে তারপরে আদা দেবো। তার আগে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেবো মশলা। এখানে দিলাম হলুদ এক চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আর হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এর মধ্যে একটু জল দিয়ে দিলাম মশলাটার মধ্যে। তো এখানে মশলাটা ভেজো, আর এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি ভালো করে, পেঁয়াজটা কামাতে। পেঁয়াজ দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, যে পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার দেবো হচ্ছে এক চামচ আদা, আর এখানে কিছুটা রসুন আমি কুচিয়ে রেখেছিলাম সেই রসুনগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব আদার যাতে গন্ধটা চলে যায়। সেটাকেও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। তো এখানে আমার আদাটা ভাজা হয়ে গেছে, আদা রসুনটা, এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে মশলাটা ভালো করে একটু ভেজে নেব। এবার মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দেখো মশলাটা আমার ভাজা হয়ে এসছে প্রায়, আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখনো নুনটা দিয়ে নিয়ে দেবো, মশলাটা আমার হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেব আলুগুলোর সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। তো এবার মশলাটা খুব আলুর সঙ্গে কষা হয়ে গেছে, এবার ভেজে রাখা যে কাঁটাগুলো সেগুলোও দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে একটু কাঁটাগুলো কষিয়ে নেব, কষিয়ে নিচ্ছি কাঁটাগুলো। তো এবার নুনটা আমি দিয়ে দিলাম, অল্পই নুন দিলাম, কেন আলুর মধ্যে নুন আছে, কাঁটার মধ্যে নুন আছে, তো ওই জন্য নুনটা আমি অল্পই দিলাম। আর এখানে এই যে মশলার সঙ্গে ভালো করে কাঁটাগুলোকে ভেজে নিচ্ছি।
গরম, এবার কাঁটাগুলো আমার মশলার সঙ্গে কষানো হয়ে গেছে দেখো। এবার আমি জলটা দিয়ে দিলাম, এই যাতে আলুগুলো একটু সেদ্ধ হবে, তো ওই জন্য বেশি একটু জল দিলাম। এবার ভালো করে কড়াইটা সোজা করে দিলাম। এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিলাম, যাতে কাঁটাগুলো আমার সেদ্ধটা ভালো হয়ে যায়। মানে কাঁটাগুলো তো সেদ্ধ ভাজা হয়ে গেছে, আলুগুলো একটু ভালো সেদ্ধ হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম, তো এটা ভালো করে ফুটে হোক। বন্ধুরা, আমার এই মাছের কাঁটা, ভেটকি মাছের কাঁটাটা ফুটে গেছে, আর আলুও দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এরকম একটু মাছে এটা এবার মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, কাকির পুজো হয়ে গেল, আমার ভেটকি মাছের কাঁটা হতে গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে এবার কাঁটাটা আমি নামিয়ে নেবো, দেখো তো একটু ঝোল ঝোল থাকবে, কারণ ঝোল ঝোল থাকলে এটা খেতে ভালো লাগবে, কারণ এটা তো ঝোল না হলে ভাল লাগবে না। তো আজকের মতো আমার রান্নাটা হয়েই গেল এখানে, তো এই ভেটকি মাছের কাঁটাটাই বাকি ছিল, তো এটা হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম ভেটকি মাছের মাথা কেমন করে। তো এটা এই ভাত ভাতের সঙ্গে খেতে পারবে, খেতেও ভালো লাগবে ভাতের সঙ্গে খেলে, কারণ অন্য লুচি পরোটার সঙ্গে খাওয়া যাবে না, যেহেতু মাছের কাঁটা তো ওই জন্য খাওয়া যাবে না, তো ভাতের সঙ্গে একমাত্র ভাল লাগবে। তো দেখো বন্ধুরা, এবার আমি এটা নামিয়ে নেব। তো চলো, আজকের মতো আমার রান্না এখানেই হয়ে গেল, তো আবার আমরা খাওয়ার সময় ফিরে আসছি। আর এখানে আমার এটা হয়ে গেছে, আর গ্যাসটাও অফ করে দিলাম। তো চলো এবার আমি এটাকে নামিয়ে নেব কড়াই থেকে। এসো, নামিয়ে নিলাম, বাটিতে ভাগ করে নেব, বাটিতে সার্ভ করে নেব। দেখো কতটা তেল বেরিয়েছে, আর মাছের কাঁটাটা দেখতেও কেমন লাগছে, দেখো মাছের কাঁটা। তো দেখো এবার বাটিতে আমি রেখে দিচ্ছি, তো মাছের কাঁটাটা এবার দিলাম, দেখো কতটা তেল আর কিরকম কালারটা হয়েছে দেখো। তো চলো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেল এবার আজকের মতো, তো আবার খাওয়ার সময় ফিরে আসছি। স্নান করে এসব কীভাবে ঘামছি, আর এই তো খেতেও বসে গেছি, তো এখানে খাচ্ছি আজকে ভাত, আর এই দেখো ছাদ ভাজা তো করেছি, আর এই যে কালকে তরকারি ছিল পাথর সাথে ওইটা, আর কালকে মাছ রুই মাছ, আর এই যে শাক ভাজা, আর এই যে মাছের মাথা। এবার এইটা নিয়েছো কেন? তো বললাম না, তুমি ভুলে গেছো না, রজায় তো এখানে আমি খেতে বসে গেছি, আর আমার ছেলে ওই খাচ্ছে। চলো গাড়ি, এখন আমরা খেয়ে নিই, আর রান্না করলাম কি সেটাও তোমাদের শেয়ার করলাম খাওয়া দাওয়া। ভিডিওটা অবশ্যই দেখো তোমরা, আর ব্লগটা দেখো, আর এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। আবার কালকে আসবো নতুন ব্লগ নিয়ে, তো টাটা।